हेलो स्टूडेंट्स, वेलकम बैक टू माय चैनल। क्लास सिक्स टायर मार्टिन प्रश्न विचित्र 2022 तृतीय पर्याय क्रमिक मूल्यायन बांगलार आगे क्लासे मॉडल क्वेश्चन पेपर वन शुरू कर फर्स्ट पार्ट दिए आज के देव सेकेंड पार्ट एर आगे वीडियो जी ना देखे थको नीचे डिस्क्रिप्शन बक्स लिंक दे देव चाहिए सेखान देखे नीते पर किबा सेगे पे जाए प्लेलिस्टे प्लेलिस्ट देखे नीते पर इचड़ाओ तुम्हारा प्लेलिस्टे पा प्लूसम्स सल्यूशन फ्रेगरेंस सल्यूशन और प्रश्न विचित्र अन्य सब्जेक्ट सल्यूशन तो चाहिए गए प्लेलिस्टगुल इच्छा मत प्रयोजन मत भिडियो देखे नीबर ये भिडियो स्किप ना करो प्रथम के शेष पर्यंत देखो और सब उत्तरगुल नोट डाउन कर नहीं तो चलो शुरू कर आज के वीडियो। पेज नंबर 34 मॉडल क्वेश्चन पेपर वन एक दुई और तीन दागे प्रश्नगुल फर्स्ट पार्टे आलोचना करी आज के आलोचना करी चार पाँच दागे प्रश्न उत्तरगुलो मैं प्रश्नगुलो कारण चार दागे प्रश्नगुलो बड़ो रही है तो एक समय बस लागे तो चारे कि रही है देखो निजे प्रश्नगुली निजे भाषा उत्तर लेखो जो चार्ट करते हैं गल्प कविता दिखे दुटो कर उत्तर करा आवश्यक एखे प्रश्न आज आठटा आठटा प्रश्न मध्य थे जो चारटे करते हैं तो ये मेन्शन कर देवा आज है जो गल्पे तुम्हें दोटो प्रश्न करते हैं कविता दोटो प्रश्न करते हैं दिए चारटे करते हैं एम ना जो गल्पे सबगलो कर ले कविता सबगलो कर ले गल्पे तीनटे कविता एक ना गल्पे दोटो क्वेश्चन करते हैं कविता दोटो चारे एक नम्बर रही है बंग आमा जननी हमार कवितर कार लेखा को परिस्थिति कविर मन हो बंग जननी के आधार घिरे आछे तो एटा कवितार प्रश्न लिखबे बंग आमा जननी आमार कवितारी दिजेंद्रलाल रायेर लेखा और एर परे जे प्रश्नगुलो रयेछे कोन परिस्थितिते कविर मने होयेछे बंग जननीके आधार घिरे रेखेछे एर उत्तरटा लिखबे तो एखाने एखान थेके शुरू करबे बंग आमा जननी आमार कवितारीते बंगभूमिर प्राचीन गरिमार पाशापाशी पराधीन बांगला दुर्दशा चित्र कल्पना करे कवि गभीर दुःख पेयेछेन बांगला मायेर प्राचीन इतिहास हलो गौरवेर इतिहास किन्तु ब्रिटिश शासने हिंसता ओ निष्ठुरता से प्राचीन गौरवेर इतिहास के अंधकारे ढेके दिएछे देशमातार ई दीनता ओ लाछना कवि के विचलित ओ क्षुब्ध करे तुलेछे ए परिस्थितिते कवि देशेर मानुषके उद्बुद्ध करते स्मरण करेछेन बांगलार गौरवमय इतिहासके एक समय ए बांगलाय जन्मेछेन गौतम बुद्ध चंडीदास श्री चैतन्य रघुनाथ शिरोमणिर मतो महामानव सारा विश्वेर दरबारे तारा छड़िये दिएछेन तादेर ज्ञान और ख्यातिर आलो जे बंगभूमि एक समय वीरत्व भ्रातृत्व और ज्ञानी विज्ञानी जगतेर सेरा छिल तार गौरव आज धूलाई लुटित बांगलार ये असहनीय परिस्थितिके तुले धरार जन्यई कवि प्रश्न उद्धृत पंक्तिटी लिखेछेन परेर प्रश्ने रयेछे जतीन दासेर द्वितीय छद्मनामटी कि छिल जेले तार पाशे स्लेट पेंसिल राखा होयेछिल केन आशीष कुमार मुखोपाध्याय लेखा शहीद जतींद्रनाथ दास शीर्षक रचना थेके आमरा जानते पारी जतीन दासेर द्वितीय छद्मनामटी हलो कालीबाबू परेर प्रश्नटा उत्तर लिखबे लाहोर जेले जतीन दासेर अनशन भांगार जन्य आठजन पाठानेर साहाज्ये जेलेर डाक्तारबाबू जतीनेर नाके नल ढुकिये दूध ढालते थाकेन आमरण अनशने दृढ़ प्रतिज्ञ जतीन दास ये जबरदस्ती बाधा देवार जन्य इच्छे करे जोरे जोरे कासते शुरू करें तखन नलटी खाद्यनाली थेके सरे गिये तार श्वासनालीर मध्ये ढुके जाए फले किछुटा दूध फुसफुसेर मध्ये प्रवेश करे जतीन दास अज्ञान हये जान ये घटनार 48 घंटा पर तार ज्ञान फिरे आसे तबे तिनि कथा बलार क्षमता हारिये फेलेन एजन्य तार पाशे स्लेट पेंसिल रखा हय जाते तिनि स्लेटे लिखे तार बक्तव्य जानाते पारेन पर प्रश्न रही है बोलिंग क्रीजे पोछवार आगे अद्भुत एक कांड घटल के बोलिंग क्रीजे पोछवार जो क्यों तैरी कि कांड घटे उद्धृतांशटी मती नंदी ननिदा नट आउट पाठ्यांश थेके नेওয়া হয়েছে বিষ্টু बोलिंग क्रीजे पोछवार आगे गुणे गुणे 26 कदम गए मटीत बुटे डगा दिए बोलिंग मार्क काटल और उइकेटर दिखे छुटते शुरू कर ल बोलिंग क्रीजे पोछानोर आगे बिष्टु आबार पिछने हाँटते थाके तारपर सारा माठ गोल हुए घुरते शुरू करे एबं एभावे प्राय बिकेल पाँचटा पर्यन्त सारा माठ जुड़े घुरपाक खाए लाफाय कखनो बोलिंग मार्के फिरे जाए आबार कखनो डान दिके जाए बा बाँ दिके जाए चार नम्बर प्रश्न रयेछे झिनुक तो नय विद्यारतन मारिए ना जाए हेलाय प्रसंगटी तात्पर्य व्याख्या करो
প্রশ্নে উদ্ধৃত অংশটি কবি অনাথ শঙ্কর রায়ের কিশোর বিজ্ঞানী কবিতা থেকে নেওয়া হয়েছে। মহাবিজ্ঞানী নিউটন তাঁর ছেলেবেলায় সাগর তীরে নকশা আঁকা ঝিনুক খুঁজে বেড়াতেন। বড় হয়ে তিনি জ্ঞানসাগরের তীরে বিদ্যারূপ রত্ন খুঁজে বেড়াতেন। রত্ন যেমন আলো ছড়ায়, তেমনই বিদ্যা আমাদের মনের অন্ধকারকে দূর করে তাকে জ্ঞানের আলোয় আলোকিত করে। বিদ্যা আমাদের প্রকৃতির সব কিছু চিনতে শেখায়, তাই মহাবিজ্ঞানী তাঁর চারপাশের সব কিছুর মধ্যেই বিদ্যারূপ বা জ্ঞানরূপ রত্নের খোঁজ করতেন। তাঁর সন্ধানী মন কোনো কিছুকে অবহেলা করত না। নেক্সট কোয়েশ্চেন রয়েছে, হাবুড় বিপদ গল্প অবলম্বনে হাবুড়ওয়ালা বাংলাদেশের রচনাকাল রচনাটির সংক্ষিপ্ত পরিচয় দাও। অজয় রায়ের হাবুড় বিপদ নামক গল্পে ছেলেটি অর্থাৎ হাবুড় রচনার বিষয়টি ছিল বাংলাদেশে বর্ষাকাল। এই রচনায় সে গ্রাম বাংলার বর্ষা নিয়ে নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরেছিল। তার রচনায় ছিল বর্ষায় চাষিদের ফুর্তির কথা, অনাবৃষ্টির অতিবৃষ্টির বিপদের কথা, বন্যায় মানুষের দুর্দশার কথা। এছাড়াও তার ওই রচনায় ছিল বর্ষায় অসুখ বিসুখের কথা, বর্ষায় সাপ ব্যাঙ প্রভৃতি প্রাণীদের আচরণের কথা, বর্ষায় পালা পার্বণ আর ব্রত উদযাপনের কথা। এই রচনায় শহরের বর্ষা সম্পর্কে কাগজে পড়া কথাগুলিরও উল্লেখ করেছিল হাবু। সে এও উল্লেখ করেছিল যে বর্ষায় ক্ষেতে কাজ করতে হবে বলে অনেক ছাত্র স্কুলে আসে না। এর সঙ্গে সে নিজের কথা সামান্য উল্লেখ করেছিল। নিজের কথা বলতে গিয়ে সে বলেছিল যে তাকে ক্ষেতে কাজ করতে হয় না বলে ওই সময় প্রত্যেক দিন তাকে স্কুলে আসতে হয়। ৬ নম্বর প্রশ্ন রয়েছে, আমার পরাণ হতে ধরার পরাণে কার কোন কবিতার অংশ? আমার পরাণ বলতে এখানে কার কথা বলা হয়েছে, উদ্ধৃতিটির তাৎপর্য আলোচনা করো। উক্ত লাইনটি রবীন্দ্রনাথ ঠাকুরের ধরাতল কবিতা থেকে নেওয়া হয়েছে। আমার পরাণ বলতে এখানে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণের কথা বলা হয়েছে। কবি তাঁর এই কবিতায় এক কাল্পনিক নৌকাযাত্রার বর্ণনা দিয়েছেন। নদীর দুই তীরে ছায়াময় গ্রামগুলির দিকে তাকিয়ে কবির মনে হয়েছে এক অসীম ভালোবাসা জড়িয়ে ধরেছে গ্রামগুলিকে। আগ্রহের চোখে এই গ্রামগুলিকে দেখতে দেখতে কবির প্রাণ যে ধরার প্রাণের সঙ্গে একাত্ম হতে চায়। এটা যে হবে না, এটা যেন হবে। আগ্রহের চোখে এই গ্রামগুলিকে দেখতে দেখতে কবির প্রাণ যেন ধরার প্রাণের সঙ্গে একাত্ম হতে চায়। কবি বুঝতে পারেন মানুষের জীবনে সুখ দুঃখ ভালো মন্দ পাশাপাশি আছে বলেই এই জগৎ সংসার এত সুন্দর হয়ে উঠেছে। ৭ নম্বর প্রশ্ন রয়েছে, মোরা দুই সহোদর ভাই কবিতাটির বিষয়বস্তু আলোচনা করো। সাম্যবাদী কবি নজরুল ইসলামের লেখা মোরা দুই সহোদর ভাই কবিতাটিতে কবির অসাম্প্রদায়িক মনোভাবের পরিচয় ফুটে উঠেছে। কবি এই কবিতায় হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষকে দুই সহোদর ভাই বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে তারা উভয়ে ভারত মাতার সন্তান, একই বৃন্তে ফুটে থাকা দুটি ফুলের সঙ্গে শুধু তাদের তুলনা চলে। হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষই সর্বশক্তিমান সৃষ্টিকর্তার সৃষ্টি, কিন্তু তারা ক্ষুদ্র স্বার্থ সিদ্ধির জন্য নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে সেই সৃষ্টিকর্তার ইচ্ছার অমর্যাদা করেছে। এই অমর্যাদা করার শাস্তি হিসেবে তাদের হীন দশায় অর্থাৎ পরাধীন অবস্থায় দিন কাটাতে হচ্ছে। দেশে মহামারী বা বন্যা দেখা দিলে হিন্দু বা মুসলমান উভয় সম্প্রদায় ক্ষতিগ্রস্ত হয়। আবার সৃষ্টিকর্তার আশীর্বাদ হিসেবে যখন বৃষ্টি বা চন্দ্রসূর্যের আলো ঝরে পড়ে তখনও তা সবাই সমানভাবে ভোগ করে। কবিতার একেবারে শেষে এসে কবির বিশ্বাস নিয়ে বলেছেন, বিভিন্ন জাতি বা ধর্ম সম্প্রদায়ের মধ্যে বাইরের আচার আচরণ চেহারা পোশাক পরিচ্ছদের অনেক পার্থক্য থাকলেও সবারই বুকের ভেতর রয়েছে ভালোবাসা করুণ সহানুভূতি ইত্যাদি মানবিক গুণগুলি। সব মানুষের দেহের শিরাতেই বইছে একই লাল রক্ত। ৮ নম্বর প্রশ্ন রয়েছে, শিম্পাঞ্জি ও ওরাং ওটাঙের সঙ্গে মানুষের কী মিল, হিংস্র পশুদের সঙ্গে কীভাবে ভাব জমাতে হয়? তো এই প্রশ্নটা নেওয়া হয়েছে পশু পাখির ভাষা থেকে, যেটা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ছিল। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে নেই, মানে এটা সিলেবাসের বাইরে, তাই এই প্রশ্নের উত্তরটা দিইনি। ৫ নম্বর প্রশ্ন রয়েছে, নিজের প্রশ্নগুলি উত্তর দাও, যেগুলো দুটি। এই প্রশ্নগুলোর তিনটে আছে, তোমাকে দুটো করতে হবে, আর এই প্রশ্নগুলো মানেছে এক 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 করে, দুটোর জন্য ২ নম্বর। বড় মামাকে কথক স্বপ্নের কথা বলতে তিনি কি বলেছিলেন? সুকুমার রায়ের হজ বড়লো গল্পে কথক বড় মামাকে স্বপ্নের কথা বলতে তিনি বলেছিলেন, যা যা কতগুলো বাজে স্বপ্ন দেখে তাই নিয়ে গল্প করতে এসেছে। এর পরের প্রশ্নটা রয়েছে, কাকেশ্বরের নিজস্ব ঠিকানাটি কি?
কাকেশ্বরের ঠিকানা বলে পয়েন্ট করে নিতে পারো, কিংবা শুধু উত্তরটুকু লিখতে পারো। সুকুমার রায়ের হজবরলো গল্পে উল্লেখিত কাকেশ্বর কুচকুচে নামক তাঁর কাকটি 41 নম্বর গেছু বাজার কাগিয়াপটি ঠিকানায় বাস করে। পরের প্রশ্নটা রয়েছে, মোকদ্দমায় কাকে আসামি হিসেবে দাঁড় করানো হয়েছিল? শেষ প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লেগেছে তো প্লিজ লাইক করো, কমেন্টস করে জানিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। সুকুমার রায়ের হজবরলো গল্পে মোকদ্দমায় আসামি হিসেবে ন্যাড়াকে দাঁড় করানো হয়েছিল। তো এই পর্যন্তই উত্তরগুলো দিলাম, খুব তাড়াতাড়ি আমি নেক্সট পার্টটা দিয়ে দিচ্ছি, তার জন্য সঙ্গে থেকো।